আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা জিনিসের আনবক্সিং করবো। তো এটা হচ্ছে গিয়ে ফ্যানটেকের একটা মাউস, সরি মাইক। এটা হচ্ছে গিয়ে একটা কন্ডেন্সার মাইক, গেমারদের জন্য টার্গেট করা। 8 GB আছে। এটার মডেল নাম্বারটা হচ্ছে গিয়ে Leviosa MCX01। এখন রিভিউতে অনেক ভালো রিভিউ পেয়েছি, সো এটা নিয়ে নিলাম ফর গেমিং। সো লেট আস আনবক্স ইট। বাজেট অনুসারে ভালোই বলা চলে। এই যে এটা হচ্ছে গিয়ে পপ ফিল্টার, আর এটা মেন মাইক্রোফোন, আর এটা ওয়্যার। প্যাকেজিংটা আমার মন ভাল লাগছে অনেক। ক্যামেরা কোথায় ধরে রাখছে? এখানে এটা দেখাইতেছে। এটা হচ্ছে গিয়ে মাইক্রোফোন, মেইন মাইক্রোফোন, এটা কেবল, আর এটা হচ্ছে গিয়ে পপ ফিল্টার, আর স্ট্যান্ডও আছে। আই বিলিভ দেয়ার ইজ আ স্ট্যান্ড। মাইকটা ফ্রম ভালোই লাগছে আমার কাছে। How much does it cost? 3600, sorry 700, yeah, like this, এরকম 700। আর ডেলিভারি চার্জ 30 to 35। Connected, then it will work. It needs USB like আমার আগের মধ্যে। Yes, and here's the cable. অফ করে দিয়েছিলাম। ইয়া, হিয়ার ইজ দ্য মাইক্রোফোন, উই ফিক্সড ইট। সরি, আমরা ভুলে গেছিলাম রেকর্ড করতে, সো এতক্ষণ রেকর্ড হয়নি। যাই হোক, মজা করতেছি যে এটা হচ্ছে গিয়ে অনেক ভালো মাইক্রোফোন ইন মাই অপিনিয়ন। এখন আমরা দেখি তারটা কানেক্ট করে পিসিতে।